ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। চলে এলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। চান করে উঠে ভীষণ গরম লাগছে, কেন জানি না। এক্ষুনি তো স্নান ফান করলাম, বলো তারপরও গরম লাগার কোনো মানে আছে? তো যাই হোক, আজকের আমি একটা ভিডিও এনেছি। আচ্ছা, ভিডিওটা একদমই অন্যরকম। দেখতে পাচ্ছ, স্নান করে উঠে আমি ভিজে চুলে গামছা জড়িয়েছি। তো এই গামছা দিয়ে কী করে আমি চুলটা শুকাবো, আজকে আমি সেরকমই একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা একদমই অন্যরকম। এই ভিডিওটা আমাকে আমার একটা ফ্রেন্ড করেছিল অনেক দিন আগেই করতে বলেছিল, বাট আমি করিনি। তো ভাবলাম আজকে ভিডিওটা বানাই। তো স্নান করে আমি চুলে গামছা জড়িয়েছি। তো এবারে চুলটা কি করে শুকাবো সেই ভিডিওটাই বানাবো। সবাই চুলে স্নান করে উঠে সবাই বেশিরভাগটা সব গামছাই ব্যবহার করে, টাওয়েল খুব কম। আমার স্নান করলে প্রচুর গরম হয় আমার। ওই লাইটটা আবার আপ ডাউন করছে। চুলের জলটা একদম পুরো মুছে নিই। লাইটটার একটু সমস্যা হচ্ছে। জানি না ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা, কারণ লাইটটা একটু সমস্যা হচ্ছে। আমি নিজেই বুঝতে পারছি লাইটটা একটু সমস্যা হচ্ছে। এভাবে করলে চুলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঘাম মুছবো না, ভিডিও বানাবো। রোল রোল করে নি গামছাটার একটু। যাই হোক, চুলটা মোটামুটি আমার অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটুখানি রেখে দিলেই শুকিয়ে যাবে। যাই হোক, ছোট্ট মতো একটা ভিডিও করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।